नमो विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिचारु स्वामिनीति नामिने स्निग्धचेत सुप्रणेत वाङ्मयीनं च रसाप्लुतं प्रभुपादगत प्राणं नमो भक्तिचारुपदं नमो विष्णुपदाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते भक्तिवेदान्त स्वामिनीति नामिने नमस्ते सरस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्मेशेश शून्यवादि पश्चात्त देश तारिणे हरे कृष्ण। तो आमी निजे के जानी आमी अत्यंत नगण्य। तो निजे के गुरु महाराज मायापुरे आमी आसार प्रथम थेकेई एक बार नतून भक्त थेकेई आमी गुरु महाराजेर सेवार सुजोग पेयेछि। गुरु महाराजेर अशेष कृपा जे उनी आमाके नतून भक्त थेकेई सेवार सुजोग दियेछिलेन एवं तार माध्यम होच्छे श्रीपाद जगद्धात्री प्रभु। उनाके आमी प्रणाम जानाई प्रथमे। सो आई ऑफर माय रिस्पेक्टफुल ओबेसेंसेस टू हिज ग्रेस जगद्धात्री प्रभु बिकॉज व्हेन आई हैड कम टू मायापुर एज अ न्यू डिवोटी आई गॉट द चांस टू सर्व माय डिवाइन लाइफ एंड सोल माय स्पिरिचुअल मास्टर इवन एज अ न्यू डिवोटी आई गॉट द चांस टू सर्व हिम। सो आई एम वेरी ग्रेटफुल टू जगद्धात्री प्रभु फॉर दैट। Because of him, I got that opportunity. तो আমি সেই সম্বন্ধে দুই এক কথা না বলেও পাচ্ছি না জগদ্ধাত্রীপুর যে আমাকে যেভাবে গুরু মহাদের সেবা যুক্ত করেছেন অজ্ঞাত সারে। তো সেই সম্বন্ধে আমি দুই এক কথা বলতে চাই। So unknowingly, জগদ্ধাত্রী প্রভু had engaged me in Guru Maharaj's service. I am compelled to speak a few words about that. তো আমি যখন নতুন ভক্তে আসি তখন আমাদের মনিটর ছিলেন জগদ্ধাত্রী প্রভু। When I had come to the new bhakta program at that time our monitor was জগদ্ধাত্রী প্রভু। সেই সময় গুরু মাঝে রুম দেখাশোনা করতেন কৃষ্ণ প্রেম প্রভু। In those days guru maharaj's rooms quarters were looked after by krishna prem prabhu। সেই সময় কোন গুরু মাঝের শিষ্য খুব কম ছিল। In those days guru maharaj had very few disciples। তো সেই জন্য কৃষ্ণ প্রেমপু জগদ্ধাত্রীকে রিকোয়েস্ট করেছেন দুজন ভক্ত গুরু মাঝের রুম পরিষ্কার করার জন্য চেয়েছিলেন যে আমাদের 10টা থেকে 12টা পর্যন্ত নিউ ভক্তদের সেবা থাকতো অন্যান্য জায়গায় সেবার জন্য দিতেন। সো দেয়ারফর কৃষ্ণ প্রেম প্রভু হ্যাড রিকোয়েস্টেড জগদ্ধাত্রী প্রভু টু গিভ টু ডিভোটিস টু ক্লিন গুরু মহারাজের কোয়ার্টার্স। So we had service from 10 to 12 and we would do different services in different places of Mayapur. So ami jantam na je oti guru maharajer room. I did not know that this was my would be spiritual master's quarters. To khub mane krishna prempu sundor kore guide kore uni amader porishkar koriyechilen room gulo. Krishna prem prabhu guided us very nicely and he got us to clean the quarters. আমি যখন দুপুরে প্রসাদের পরে জগদ্ধাত্রী প্রভুকে জিজ্ঞাসা করেছিলাম রুমে এসে। When after lunch I had asked জগদ্ধাত্রী প্রভু when I came back to my room আজকে যেখানে সেবা করতে গিয়েছিলাম সেই সেবা করে যেন একটা আলাদা হৃদয় থেকে আনন্দ অনুভব করেছিলাম। I told him that today the place you sent us for doing service we got some extra special bliss from serving there. What is it? কিসের জন্য যেখানে আমি আজ সেবা করতে গেছিলাম সেই জায়গাটার মহিমা কি বা কিসের জন্য ওই জায়গাটা এত সুন্দর? Can you please tell me what is the speciality, what is the glory of that place where I went to do the service? তো সেই সময় জগদ্ধাত্রী আপু আমাকে এই গুরু মহাজের নাম বলেন এবং সেই গুরু মহাজের মহিমা 2 মিনিট 3 মিনিটের মতো খুব অল্প সময়ের মধ্যে উনি বললেন যে গুরু মহাজের পরিচয় আমাকে প্রদান করেছিলেন। And at that time জগদ্ধাত্রী প্রভু হি টোল্ড মি অ্যাবাউট দ্য গ্লোরিস গুরু মহারাজেস ট্রান্সেন্ডেন্টাল নেম অ্যান্ড হি ইন 2-3 মিনিটস হি এক্সপ্লেইনড দ্য গুরু মহারাজেস ট্রান্সেন্ডেন্টাল কোয়ালিটিস অ্যান্ড হিজ ওয়ান্ডারফুল গ্লোরিস। তো আমার মানে জগদ্ধাত্রীর কথা পুরোপুরি হৃদয়ে মানে স্পর্শ করে না পুরোপুরি 100% যেন কিছু একটা সন্দেহ ছিল। I was not able to completely depend on জগদ্ধাত্রী প্রভু's words.
I did not have 100% faith. I had some doubt about it. তো কয়েকদিন পরে দুই একদিন পরে গুরু মাঝ মায়াপুরে আসলেন. After a few days or one or two days, Guru Maharaj had arrived in Mayapur. পরের দিন যেদিন পৌঁছান গুরু মহারাজ, তার পরের দিন মন্দিরে গীতা ক্লাস গুরু মহারাজ ছিলেন. দ্য নেক্সট ডে ওয়েন হি অ্যারাইভড ইন মায়াপুর, দ্য নেক্সট ডে হি গেভ গীতা ক্লাস. তো গীতা ক্লাসে যখন গুরু মহারাজ উপস্থিত হলেন, বেশাসনে বসলেন, ওয়েন হি অ্যারাইভড অ্যান্ড স্যাট ডাউন অন দ্য ব্যাসাসন, আমি দেখতাম যে গীতা ক্লাসে অন্যদিন খুব কম ভক্ত আসতেন. I noticed that other days very few devotees attended the Gita class. ওই দিন কার দেখছি প্রচুর ভক্ত একবার মন্দির ভর্তি হয়ে গেছেন. I noticed that on that day so many devotees came to the temple to attend the class, the whole temple was filled up. আমি বেশাসনে যখন গুরু মাজ বসেছেন, তার যে দিব্য রূপ দেখে আমি তখন জগদ্ধাত্রীপুর কথা স্মরণ করলাম যে উনি যা বলেছেন অনেক কমই আমাকে গুণকীর্তন করেছেন. সো when I saw Guru Maharaj on the Vyasasan, I saw his transcendental figure, I was thinking, what Jagadhartiya Prabhu told me, he actually told me very little about the glories of Guru Maharaj. Guru Maharaj jokhon classes sheshe kirtan koren, tokhon ami nijeke puro hariye felechi ekdom. When at the end of the class Guru Maharaj started performing kirtan, I totally lost myself. তো আমি তখন অনুভব করছি যে এই জগতে এরকম কণ্ঠস্বর আছে আমি জানতাম না. আই ওয়াজ ফিলিং এট দ্যাট টাইম সাচ আ বিউটিফুল ভয়েস ক্যান অ্যাকচুয়ালি এক্সিস্ট ইন দিস ওয়ার্ল্ড, আই নেভার নিউ দ্যাট বিফোর. তারপরে যখন আমার নিউ ভক্ত থেকে গ্রাজুয়েশন হয়, তো আমি সংকীর্তন ডিপার্টমেন্টে যুক্ত হই. দেন আফটার আই গট গ্রাজুয়েটেড ফ্রম দ্য নিউ ভক্ত ডিপার্টমেন্ট, আই joined the sankirtan department. To doler samoy amra jokhon mayapure phire ashi, during the mayapur festival we come back to mayapur. Sei samoy amar doler samoy amader shudhu posal service hobe ar kono sabha thakto na. So during the mayapur festival we used to have service of serving prasadam to the devotees. We did not have any other services. To sei samoy sipat kamalapatipu আমাকে বলছে তুমি আমাদের যে সময় বাকি সময় থাকতো, তাই কমলাবধু আমাকে বললেন তুমি চলো আমার সঙ্গে এক জায়গায়. সো উই হ্যাড আ লট অফ এক্সট্রা টাইম, সো ডুরিং দ্যাট এক্সট্রা টাইম কমলাপতি প্রভু টোল মি কাম উইথ মি, আই উইল টেক ইউ টু সামওয়্যার. আমি জানতাম না আমাকে কোথায় নিয়ে যাবে. আই ডিডন্ট নো ওয়্যার হি ওয়াজ টেকিং মি টু. তো আমি গিয়ে দেখলাম যে আমি নতুন ভক্তে যেখানে সেবা করতে এসেছিলাম আমাকে সেই জায়গায় নিয়ে আসছেন. আই স দ্যাট হি ওয়াজ টেকিং মি টু দ্য প্লেস where I used to perform service as a new devotee. Ami tokhono bujhte parina je oi guru maharajer room oi tai. I still did not understand that that was actually guru maharajer's quarters. I was thinking this is the place where I used to come and do a little seva when you are a new devotee, you are supposed to do some service there. To jokhon guru maharaj gbc meeting dupore shesh kore jokhon room e phirchilen, so Guru Maharaj was returning from GBC meetings at for his lunch, he was coming back to his quarters. To sei shomoy ami jokhon bitor theke room er moddhe probesh korchilen, sei shomoy ami Guru Maharaj ke darshan korlam. At that time when he was entering into his quarters, at that time from inside his quarters I had his first darshan. Tokhon amar sei notun bhokter Gita class er kotha smoron holo. Then I remembered the Gita class from the new devotee period. Tarpore ami Guru Maharaj kripa kore amake 97 e khub sombhob amar khyal nei 97 e to amar Guru Maharaj kono kripa ashirbad korlen, diksha pradan korechilen. So in 97 I believe Guru Maharaj bestowed his unflinching mercy upon me and he initiated me. তখন থেকেই আমি গুরু মহারাজের আগ থেকে এই গুরু মহারাজের সেবায় যুক্ত থাকি. সো সিন্স দেন আই ট্রাইড টু এনগেজ ইন গুরু মহারাজের সার্ভিসেস. প্রভু আপনি দয়া করে বলুন না গুরু মহারাজ কি কি খেতে ভালোবাসতেন. তো
সেই সময় তো আমি রান্না করতে হেল্প করবি করতাম ইন দোজ ডেজ আই আস্কড হিম টু প্লিজ এক্সপ্লেইন বিকজ হি ইজ গুরু মহারাজেস কুক সো আই আস্কড হিম হোয়াট গুরু মহারাজ লাভ টু ইট সো হি সেজ ইন দোজ ডেজ আই ওয়াজ অনলি দ্য হেল্পার অফ দ্য কুক তো সেই সময় গুরুকুলে রাধারমণ প্রভু এবং শিবাস প্রভু তারপরে পুরুষোত্তম প্রভু এবং পরবর মালিনী মাতাজি এবং পরম্পরা ধারা ওনারা রান্না করে যাচ্ছেন ওনাদের সঙ্গে শুধু আমি হেল্পারই করে যেতাম সো ইন দোজ ডেজ রাধারমণ প্রভু ফ্রম গুরুকুল অ্যান্ড শ্রীবাস প্রভু মালিনী মাতাজি দে ইউজ টু কুক ফর গুরু মহারাজ ওয়ান আফটার দি আদার অ্যান্ড আই ইউজ টু বি সিম্পলি দ্য অ্যাসিস্ট্যান্ট তো যখন গুরু মহারাজ উজ্জয়িন প্রজেক্ট করবেন ওয়েন গুরু মহারাজ ওয়াজ টু স্টার্ট হিজ উজ্জয়িন প্রজেক্ট তো সেই সময় আমরা ল্যান্ড দেখার জন্য গুরু মহারাজ তিনজন ভক্ত চেয়েছিলেন ওনার সেবা করার জন্য সো বিকজ গুরু মহারাজ ওয়াজ লুকিং ফর দ্য ল্যান্ড গুরু মহারাজ ওয়ান্টেড থ্রি ডিভোটিস টু সার্ভ হিম পার্সোনালি তো আমরা চৈতন্যদাস প্রভু আমাদের পাঠিয়েছিলেন আমাকে সুরভি প্রভু এবং শিবাস প্রভুকে সো চৈতন্যদাস প্রভু হ্যাড সেন্ট myself surabhi prabhu and surabhi prabhu to amra giye prothom udlam bhopale shribas prabhu and then first we arrived at bhopal to bhopal okhane sarkari khub vip bungalow te amader rekhechilen and then they kept us at the vip bungalow at the bhopal গভর্নমেন্ট ভিআইপি বাংলো আমি এরকম জীবনে আমার এত সুন্দর বাংলো আমি কখনো দেখি না আই হ্যাড উই হ্যাড নেভার সিন সাচ এ বিউটিফুল বাংলো ইন মাই লাইফ তো তখন আমি শ্রীবাস প্রভুকে জিজ্ঞাসা করছি আমি এখানে কোথায় এসেছি দেন আই আস্ক শ্রীবাস প্রভু ওয়্যার হ্যাভ উই অ্যারাইভড তখন শ্রীবাস প্রভু বলছেন এটা চিফ মিনিস্টারের মানে বাংলো দেন শ্রীবাস প্রভু এক্সপ্লেইন টু মি দ্যাট দিস ওয়াজ দ্য চিফ মিনিস্টারস বাংলো তো যখন গুরুমা আমাদের রান্না করতে বললেন ওই দিনকার তো ওই দিনকার একাদশী ছিল So when Guru Maharaj asked us to cook that day was Ekadashi. So তখন গুরু মহারাজ যখন আমরা রান্না করতে গেলাম ওদের বাংলো রান্নাঘরে when we went to cook in the kitchen of that bungalow তো ওখানে গিয়ে দেখলাম যে মিনিমাম 200 কিলোর মতো মুরগি ছাড়ানো হয়ে পড়ে আছে So then we noticed that about minimum of 200 chickens have been skinned there তো আমি শিবাস প্রভুকে বললাম শিবাস প্রভু এ তো আমাদের বমি আসছে এখানে রান্না করব কি করে এখানে আমরা দেন আই টোল্ড শিবাস প্রভু হে শিবাস আই এম ফিলিং লাইক ভমিটিং হাউ আই সাপোজ টু কুক হিয়ার তারপরে শিবাস প্রভু বলছেন প্রচারের ক্ষেত্রে ওগুলো দেখতে নেই দেন শিবাস প্রভু সেড when you are have the purpose of preaching in mind you cannot you have to ignore those things তো তখন শিবাস প্রভু ওদের রান্নার ঘরের একজনকে বললেন ওরা এক সাইডে এই মাংস আর এক সাইডে আমরা রান্না করছি So then Srivas Prabhu talked to one of them and on their one side they had all the flesh and on the other one on another side we were doing our cooking to tarpore amra prasader pore shonge shonge guru maharaj bolche tumra ready hoye jao amra ekhono Ujjaini land dekhar uddeshe rawna debo then after our prasadam guru maharaj said you all get ready immediately now we are going to look for the land for Ujjain তারপরে আমরা যখন পুলিশের স্কট গাড়ি গার্ড দিয়ে আমাদের উজ্জয়িন নিয়ে যান দেন ওয়েন উই ওয়ার টেকেন বাই দ্য পুলিশ পাইলট কার টু উজ্জয়িন তো ওখানে গিয়ে যখন দেখলাম গুরু মহারাজকে রিসেপশন করা দেন উই নোটিস দ্য রিসেপশন দে হ্যাড অ্যারেঞ্জ ফর গুরু মহারাজ বিভিন্ন মন্ত্রীমণ্ডলী উপস্থিত হয়েছেন ওখানে সো মেনি ডিফারেন্ট মিনিস্টার্স হ্যাড অ্যারাইভ দেয়ার তো আমি তখন নিজেকে ভাবছি যে গুরু মহারাজ কি পর্যায়ে আমি মানে তখন আমার উপলব্ধির কোনো মানে আমি বিচার করতেই পারছি না যে সো এট দ্যাট টাইম আই অ্যাকচুয়ালি ডিড নট রিয়েলাইজ দি পজিশন অফ গুরু মহারাজ সো আই ওয়াজ থিংকিং হোয়াট হু ইজ দিস পার্সন হু ইজ মাই স্পিরিচুয়াল মাস্টার আই কুডেন্ট রিয়েলাইজ তারপরে আমরা ওখানে রান্না করে সব মিনিস্টারদের প্রসাদ পাইয়ে আবার মায়াপুর রওনা দিলাম then we had cooked for all the ministers we had offered them prasadam and then we all returned to mayapur tarpore ujjain mandirer jonno guru maharaj monosthir korlen then guru maharaj made a final decision for building the ujjain temple ebong tokhon guru maharaj mayapur authority ke 10 jon bhakto chesilen then guru maharaj requested the mayapur authorities for 10 devotees to guru maharaj
যে সঙ্গে আমরা সেবা করতাম বলে যে গুরুমাজ আমাদেরকে চেয়েছিলেন তা আমরা চান না, গুরুমাজ ডাইরেক্ট আমাদেরকে চান না। বিকজ উই ওয়ার সার্ভিং গুরু মহারাজ, গুরু মহারাজ ডিড নট ওয়ান্ট আস লাইক দ্যাট। গুরু মহারাজ আস্ক দ্য ইসকন অথরিটিজ ডাইরেক্টলি সো দ্যাট উই কুড সার্ভ হিম। তখন আমি বুঝতে পারলাম যে গুরুমাজ আমাদের শিক্ষা দিচ্ছেন সবসময় আমাদের অথরিটিকে ফলো করা উচিত। সো দেন উই আন্ডারস্টুড দ্যাট গুরু মহারাজ ওয়াজ ট্রেনিং আস টু ফলো দি প্রোটোকল অফ ফলোয়িং দি অথরিটি অল দ্য টাইমস। গুরুমাজ যখন 10 জন ভক্ত নিয়ে গেলেন, ওয়েন গুরু মহারাজ টুক দ্য 10 ডিভোটিস, তো তখন আর এখানে মায়াপুরে রান্না যারা করতেন তারা আর কেউ নেই, আমি হেল্পার থেকে গেলাম মায়াপুরে। সো দেন অল দি কুকস অফ দোজ হুজ টু কুক ইন মায়াপুর, নান অফ দেম ওয়ার হিয়ার, অনলি আই ওয়াজ লেফট হু ওয়াজ অনলি আ হেল্পার টু দ্য কুক। তখন মায়াপুর যখন গুরুমাজ আসতেন তখন গুরুমাজ আমাকে নির্দেশ করলেন তুমি রান্না করো। When Guru Maharaj would come to Mayapur, then he directed me that you should cook. So, ek din ranna korlam, du din ranna korlam, tokhon Guru Maharaj nije ese amake dekhate shuru korlen je ki ki bhul royeche rannar moddhe. So I cooked for one day, I cooked for 2 days, then Guru Maharaj came into the kitchen and he showed me where I was making the mistakes. So ek din Guru Maharaj bolchen tumi chowmin banate jano. One day Guru Maharaj asked me, do you know how to make chowmin? আমি তখন গুরুমাজ বললাম গুরু আমাদের মতোই আমি জানি। গুরুমাজ স্যার আই নো হাউ টু মেক হাউ উই মেক ইট। তো গুরুমাজ বললেন তাহলে বানাও দেখি কিরকম হয় তারপর আমি তোমাকে বলবো। দেন গুরুমাজ স্যার ওকে ইউ মেক দ্য ওয়ে ইউ মেক ইট দেন আই উইল শো ইউ হাউ টু মেক ইট। তো তখন গুরুমাজ প্রসাদ পেয়ে বলছে 20% হয় না। দেন গুরুমাজ টুক প্রসাদ অ্যান্ড হি সেড দ্যাট ইউ দিস ইজ নট ইভেন 20% অফ হোয়াট ইজ চাওমিন সাপোজ টু বি। তারপর গুরুমাজ পরের দিন বলছেন তুমি সব রেডি করো আমি দেখিয়ে দেবো। দেন গুরু মহারাজ সেড ওকে দ্য নেক্সট, গুরু মহারাজ সেড দ্য নেক্সট ডে দ্যাট ইউ মেক এভরিথিং রেডি আই উইল শো ইউ হাউ টু মেক ইট। তো গুরু মহারাজ আমি সব সবজি তৈরি করে রেডি করেছি। সো আই কাট আপ অল দ্য সবজিস এন্ড এভরিথিং এন্ড আই মেক ইট মেড এভরিথিং রেডি। তো ঠিক ওই সময় গুরু মহারাজ মিটিং এ যাবার সময় আমাকে দেখতে পেয়ে ভিতরে এসেছেন। সো রাইট এট দ্যাট টাইম গুরু মহারাজ ওয়াজ অন হিজ ওয়ে টু আ মিটিং বাট হি সো মি ইনসাইড দ্য কিচেন সো হি কেম ইন। তখন গুরু মহারাজ এসে বলছে তোমার এই সবজিগুলো একটাও কাটা হয় না। Then Guru Maharaj said, the way you cut all these subjects, it's all wrong. So I mean, 2 ghanta parisam amar bitha gelo. So my 2 hours labor was all futile. Guru Maharaj tokhon sob ekta ekta sabji niye kata dekhi dilen ki bhabe katte hobe. Then Guru Maharaj took each of the sabji and he cut it and he showed me how to cut it. So abar amake 2.5 ghanta time laglo ready korte. Then it took me another 2.5 hours to get all the everything ready. Then Guru Maharaj GBC meeting theke elen. Then Guru Maharaj came back from the GBC meetings. Ami sob puro preparation kore rekhechi, puro taiyar kore rekhechi. Then I made everything prepared. I prepared everything. To Guru Maharaj tokhon amake bolche tumi agun ta jalao. Then Guru Maharaj said you light the fire. To Guru Maharaj dekhlam je ek jonkar jonno ranna korben eto boro oven ki obar amake jalate bollen. So Guru Maharaj I noticed that he asked me to light up this huge oven just for one person's cooking. তো আমি তখন কি করেছি আগুনটা কমিয়ে দিয়েছি। দেন আই হোয়াট আই ডিড আই ডিমড আই অ্যাকচুয়ালি মেড দ্য ফায়ার লিটল ডিম। তো গুরু মহারাজ বলে তোমাকে আমি আগুন কমাতে বলেছি। দেন গুরু মহারাজ ডিড আই আস্ক ইউ টু টার্ন অফ দ্য মেক দ্য ফ্লেমস লো। তো তারপরে আমি আবার আগুনটা বাড়িয়ে দিলাম। সো দেন আই হায়ার্ড দ্য ফ্লেম এগেইন। আমার দেখে অত্যন্ত ভয় লেগে গেছে আগুন দেখে। আই স দ্য ফায়ার আই গট লিটল স্কেয়ার্ড। তারপরে বিষ্ণুজন প্রভু বলছে ভয় পাবে না থাকো কাছে আমি আছি। দেন বিষ্ণুজন প্রভু সেড ডোন্ট বি অ্যাফ্রেড আই অ্যাম অলসো হিয়ার সো ডোন্ট বি অ্যাফ্রেড আই ডোন্ট ওয়ারি জাস্ট স্টে ইন ক্লোজ টু গুরু মহারাজ। আমি খুন্তি ধরেছি আই পিকড আপ দা স্প্যাটুলা খুন্তি আর গুরু মহারাজ তখন একটি জিনিস দিতে থাকছেন। দেন গুরু মহারাজ কেপ্ট পুটিং ওয়ান অফ দি ইচ অফ দি আইটেমস ওয়ান বাই ওয়ান। তো আমি নাড়তে থাকছি আই কেপ স্টারিং। তো গুরু মহারাজ বলছেন তোমার নাড়াটাও হয় না। গুরু মহারাজ সেড দ্য ওয়ে ইউ আর স্টারিং ইজ নট কারেক্ট। তখন আবার আমার কাছে খুন্তি নিয়ে উনি নিজেই নাড়িয়ে দেখালেন। দেন হি টুক দ্য স্প্যাটুলা ফ্রম মি দ্য খুন্তি এন্ড হি স্টার্টেড স্টারিং। তো আমি এইভাবে যা গুরু মহারাজ শিখিয়েছিলেন তো এগুলো আমি সব খাতায় নোট করে নিয়েছিলাম। সো হোয়াট এভার গুরু মহারাজ টট মি আই নোটেড এভরিথিং ডাউন ইন দ্য বুক। তো তারপরের দিন গুরু মহারাজ বলছে তুমি আজকে বানাও তোমার ফাইনাল পরীক্ষা। Then Guru Maharaj, he said, the next day, he said, you cook today, you make this item today, today is your final examination. তারপরের দিন আমি যখন রান্না করছিলাম, the next day when I cooked,
তো গুরুমা হঠাৎ কাছে কিচেনে এসে গেছেন গুরুমা সডেনলি হি কেম ইনটু দ্য কিচেন তো গুরুমা এসে দেখছেন আমার খাতা পাতা রয়েছে গুরুমা saw that my book was open তো গুরুমা দেখে আমার মাথায় হাত দিয়ে পিঠে চাপড়িয়ে বলছেন গুড কুকম্যান হবে একদিন তুমি দেন গুরু মহারাজ হি প্যাটেড মি অন মাই হেড হি প্যাটেড মি অন মাই ব্যাক অন মাই শোল্ডার্স এন্ড হি সেড ভেরি গুড ওয়ান ডে ইউ উইল বিকাম আ ভেরি গুড কুক তারপরে গুরু মহারাজ আমি রান্না করার পরে গুরু মহারাজ ওখানে দাঁড়িয়ে ছিলেন কিন্তু কিছু বলেন না বলছে আমি কি করছি দেখছেন কিছু বলেন না সো দেন গুরু মহারাজ ওয়াজ স্ট্যান্ডিং দেয়ার আই ওয়াজ কুকিং বাট গুরু মহারাজ উড নট সে এনিথিং হি ডিডন্ট সে এনিথিং তো গুরুমাঞ্জ বলছেন লাস্টের দিকে পুরো 90% হয়েছে বলছে তোমার 10% এখনো বাকি রয়েছে শিকার দেন ইন দ্য এন্ড গুরুমাঞ্জ সেড ইউ হ্যাভ ডান 90% কারেক্ট 10% মোর টু গো তারপর গুরুমাঞ্জ বলছে পরের দিনে আবার বলছেন আমার ওইটা বানাও দেন গুরুমাঞ্জ দ্য নেক্সট ডে হি সেড ইউ মেক দিস আইটেম এগেইন তো আমি আবার পরের দিন বানালাম সো দ্য নেক্সট ডে আই অগেন কুকড গুরুমাঞ্জ তখন বলছেন 100% দেন গুরুমাঞ্জ সেড 100% তখন আমি ভাবলাম যে আমি যে করেছি এটা আমার কোনো কৃতিত্ব নয় সবই আমার গুরু মাঝের কৃপা সো দেন আই থট দ্যাট হোয়াট এভার আই কুকড অর হোয়াট এভার আই ডিড নো ক্রেডিট টু মি অ্যাকচুয়ালি ইট ইজ দ্য হোল থিং ইজ মাই গুরু মহারাজের মার্সি তো গুরু মাঝকে আমি তো এটা উপস্থাপন করলাম যে গুরু মাঝ আপনারই কৃপা আমি তো আমার কোনো যোগ্যতা নাই আপনি দেন আই অ্যাকচুয়ালি প্রেজেন্টেড টু গুরু মাঝ দ্যাট গুরু মাঝ দিস ইজ ইওর কজলেস মার্সি ইট ইজ নথিং নন অফ মাই ক্রেডিট আমি জানি না আমার কি ভাগ্য ছিল যে গুরুমাঝ আমাকে নিজে হাতে এরকম নিজের সন্তানের মতো এত সুন্দরভাবে সব কিছু শিখাবেন তো আমি নিজে এটা কল্পনাও করতে পারি না আই ক্যানট ইমাজিন হোয়াট গুড ফর্চুন আই হ্যাড দ্যাট গুরু মহারাজ ট্রেন মি লাইক হিজ ওন অ্যাজ ইফ আই ওয়াজ হিজ ওন সান অ্যান্ড হি ট্রেন মি পার্সোনালি হি ট্রেন মি তো আমি আবার এইখানে বিরতি রাখছি সময় হয়ে গেছে তো অন্য দিন আবার কখনো সুযোগ পেলে আপনাদের কাছে বলার সুযোগ পেলে আবার বলবো আই উইল স্টপ হিয়ার ইফ আই ফাইন্ড সাম অপরচুনিটি সাম আদার টাইম আই উইল সার্টেনলি নেরেট অল অফ দিস ওয়ান্ডারফুল স্টোরিজ টু অল অফ ইউ কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন প্লিজ ফরগিভ মি ইফ দেয়ার ইজ এনি মিস্টেকস জয় বান ছাকল বতর হস্য কৃপা সিন্ধু বই বছর প্রতি তানাং পাবনে ভব বৈষ্ণব ভব নমো নমো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ